হ্যালো গাইজ, ওয়েলকাম টু মাই ইউটিউব চ্যানেল বাইক সার্ভিস। তো বন্ধুরা, আজকে আমরা কথা বলবো যে হিরো জেনুইন পার্টস মেট্রো ব্লক ওইটার আজকে আমরা আনবক্সিং করবো। তো ভিডিওটা দেখতে থাকবা, আমরা আনবক্সিং করবো এবং এটার ভিতরে কিতা কিতা পাওয়া যায়। কমপ্লিট সেট লইলে কিতা কিতা পাওয়া যায় ওটা আজকে আমরা আনবক্সিং করিয়া দেখবো। তারপরে ওইটার দাম কত আজকে আমরা ডিটেলস ভাবে জানবো। তো আমরা এখন ওইটার ওপেন করিলাই। তো ফ্রেন্ডস, আমরা ওপেন করছি। ওপেন করার বাদে প্রথমে আমরা একটা প্যাকিং, খুব সুন্দর করে প্যাকিং দিছে। তো আমরা প্রথমে গাস্কেট, হাফ গাস্কেট, তারপরে টপ কভারের যে রবার, তারপরে আপনারা দেখতে পারবা ছোট ছোট দুইটা পিস্টন পিনের লক। তো আপনারা দেখতে পারবা ও একটা। তো হিরোর বন্ধুরা, হিরোর যদি আমরা ব্লক লই তাহলে গাস্কেট হাফ সেট লকে থাকে, কিন্তু বাজাজের কোনো পার্টস মানে ব্লক লওয়ার পরে এই গাস্কেটটা থাকে না। তো আমরা এখন ওপেন করবো, দেখি আর কিতা কিতা পাওয়া যায়। তো এটা হইলো বন্ধুরা একটা পংস, মানে সেফটির লাগি দেওয়া হয়েছে। তো আমরা এখন ওপেন করবো। করার পরে এটার ভিতরে আমরা দেখতে পারি একটা পিন আছে। তো বক্সটা আমরা সাইড করবো। সাইড করার পরে দেখতে পারবো যে এটা আমরা পিস্টনের পিন। তো এটা এখন আমরা ওপেন করবো পিস্টনের পিনটা। এটা হইলো আমরা পিস্টনের পিন। তারপরে আমরা ব্লক ওপেন করবো। ব্লকের ভিতরে কিতা কিতা পাওয়া যায় আমরা দেখবো। তো এইটা হইলো বন্ধুরা আমরা ব্লক মেট্রোর। তো আমরা দেখতে পারি আর এটার ভিতরে আমরা রিং, পিস্টন রিং একদম প্যাক। আমরা এখন খুলিয়া দেখবো। এটার সাইজ দেখা আছে স্ট্যান্ডার্ড। তো আমরা এটা এখন ওপেন করবো। তো এটা ওপেন করার পরে আমরা দেখতে পারবো যে এটার ভিতরে আমরা পিস্টনের রিং যেটা আছে, রিং থাকবো 5 পিস। দেখতে পারবো আপনারা পিস্টন রিং 5 পিস। তো আমরা দেখতে পারবো যে এটার ভিতরে জিটিপি মার্কা মারা আছে, আপনারা দেখতে পারবা যে জিটিপি মার্কা মারা আছে। তারপরে এখানে লেখা আছে টপ 2। আর এটা আপনারা লেখা দেখতে পারবা যে জিটিপি ওখানে লেখা আছে, দেখতে পারবা। আর ওখানেও লেখা আছে টপ 1। আর এটা আছে ছোট ছোট রিং, এটাত কোনো লেখা থাকতো না। তো এটা আমরা এখন রাখি সাইডও রাখিয়া এখন আমরা দেখবো যে পিস্টনের লগে যে ব্লকের লগে যে পিস্টনটা আছে এটা পাইমু আমরা সেটার লগে। তো আমরা দেখতে পারি আর এটা এই সাইডও লেখা, এক সাইডও লেখা আছে KPL, এক সাইডও লেখা আছে ইন। তো আমরা যে কোনো দিন পিস্টনটা লাগানোর সময় ইনসাইড যেটা এটা আমরা থাকবো কার্বেটরের সাইডও, আর ওই সাইডটা থাকবো আমরা সাইলেন্সারের সাইডে। তারপরে আমরা এই ব্লক আপনারা দেখতে পারবেন। তো ব্লকও আমরা দেখেছেন কোনো মার্কা আছে না। তো ব্লকও আমরা দেখতে পারি আর যেখানে লেখা আছে PA-3, এখানে লেখা আছে AAW। আর আমরা দেখি আর এখানেও লেখা আছে যে C1, দেখতে পারবো আপনারা। আর লেখার মাঝে আমরা আর কোনো কিছু আমরা লেখা দেখতে পারি না, আর কোনো কোম্পানির নামও লেখা দেখতে পারি না। পিস্টনটা দেখবো যে কোনো কোম্পানির নাম লেখা আছে কিনা। তো ফ্রেন্ডস, আমরা দেখতে পারি আর যে ওই পিস্টনটা ওখানেও লেখা আছে
যে উষা পিস্টন আপনারা দেখতে পারবা। আপনারা আমি দেখাই, এইখানে লেখা আপনারা স্পষ্টভাবে দেখতে পারবা। উষার পিস্টন আপনারা দেখতে পারবা। উষা কোম্পানি পিস্টনটা বানাইছে, আর ওই পিস্টনটা হিরো জেনুইন কোম্পানি আনিয়া প্যাকেটিং করিয়া মার্কেটে সেল করে। তো ফ্রেন্ডস আজকের লাগে অতটুকু। যদি ভিডিওটা আপনারা ভালো লাগে তাহলে লাইক করবা, কমেন্ট করবা, শেয়ার করবা। ফ্রেন্ডস লাস্ট মুহূর্ত আমরা রয়েছে এটার দাম জানার বাকি, যে এটার দাম কত। তো আপনারা দেখতে পারবা যে ওখানে দাম লেখা আছে 2107 টাকা, সরি 2170 টাকা। আপনারা দেখতে পারবা যে এটার দাম হলো 2170 টাকা। পিস্টন স্ট্যান্ডার্ড টোটাল এখানে ডিটেলস লেখা আছে, আপনারা দেখতে পারবা। আর এটা একদম নতুন মাল, 2021 4 নম্বর মাসের।